শিরোনাম বৃষ্টিতে হাসি। এক সময় একটি ছোট গ্রামে সারা নামে একটি মেয়ে বাস করত। তিনি তার ক্রমাগত দুঃখের জন্য পরিচিত ছিলেন। গ্রাম যখন হাসিয়ানদে ছট করছিল, তখন সারাকে সবসময় তার সাথে অন্ধকারের একটি ভারী মেঘ বয়ে বেড়াচ্ছে বলে মনে হয়। সারার দুঃখ তার অতীতের একটি মর্মান্তিক ঘটনা থেকে উদ্ভূত হয়েছিল। তিনি যখন একটি ছোট মেয়ে ছিলেন, তখন তিনি তার পিতামাতাকে হারিয়েছিলেন এবং সেই ক্ষতির যন্ত্রণা থেকে সে পুরোপুরি সেরে উঠতে পারেনি। তিনি প্রায়শই জানালার পাশে বসে থাকতেন, বৃষ্টিপাতের সময় দেখতেন, অনুভব করতেন যেন তার জীবন বৃষ্টির মতোই ভীষণ এবং ঠান্ডা। একদিন বৃষ্টির দিনে সারা যখন তার জানালার পাশে বসেছিল, মিসেস থম্পসন নামে এক বন্ধুত্বপূর্ণ বয়স্ক মহিলা গ্রামে গিয়েছিলেন। মিসেস থম্পসন একজন জ্ঞানী এবং দয়ালু আত্মা ছিলেন, যার জীবনের প্রতি এক অনন্য দৃষ্টিভঙ্গি ছিল। এমনকি সবচেয়ে দুঃখজনক মুখেও হাসি আনার ক্ষমতার জন্য তিনি পরিচিত ছিলেন। সারার প্রতিবেশীরা মিসেস থম্পসনকে সারার সাথে দেখা করতে উৎসাহিত করেছিল, আশা করেছিল যে সে অল্পবয়সী মেয়েটিকে কিছুটা সুখ খুঁজে পেতে সাহায্য করবে। তাই মিসেস থম্পসন সারার বাড়িতে গিয়ে দরজায় টোকা দিলেন। সারা যখন উত্তর দিল, সে মিসেস থম্পসনের মুখে উষ্ণ এবং মৃদু হাসি দেখতে পেল। হ্যালো প্রিয়, মিসেস থম্পসন বললেন। আমি সাহায্য করতে পারলাম না, কিন্তু লক্ষ্য করলাম যে আপনাকে বেশ দুঃখিত মনে হচ্ছে। আপনি কি আমার সাথে বৃষ্টিতে হাঁটতে চান? কখনো কখনো বৃষ্টি আমাদের দুঃখকে ধুয়ে দিতে পারে এবং আমাদের হৃদয়ে নতুন জীবন আনতে পারে।